থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব তার প্রাণমন অকারণ। প্রাণনাথ, দূর কথাটা তোমার সাথে বড্ড বেমানান। তুমি সশরীরে আমার থেকে দূরে থাকলেও তোমার অস্তিত্ব আমার হৃদয়ের ঘরে বাস করে। তোমায় চাওয়া হোক বা পাওয়া, ছোঁয়া হোক বা ছাড়া, মিলন হোক বা বিরহ, তুমি আমার শরীরের প্রতিটা অণুর সাথে একাকার হয়ে আছো। তুমি তো শুধু মানব নও, উষার আকাশের মতো নির্মল, তপ্ত শ্বাস দুপুরের মতো উজ্জ্বল, রিক্ত গধূলির মতো কোমল, সন্ধ্যার মতো মায়াবী, আর নক্ষত্র খচিত রাতের মতো গাঢ়। এত রূপ নিয়ে ঐশ্বর্য বেশে যখন দেখা দাও, তখন শরীর ও মনের সবচেয়ে গভীর অন্তঃস্থলও নাড়া দিয়ে ওঠে। নিজেকে নিঃসহায় নগরীর কারা প্রাচীরের মতো মনে হয়। নীলিমার মতো কি অপরূপ তোমার দৃষ্টি, শৃঙ্খল জড়ানো সন্ধানহীন পথের মতো কেশের বিস্তার, অন্তহারা মেঘের গৌরী দীপশিখার মতো গাত্রবর্ণ তোমার, শঙ্খ শুভ্র নদী তটের মতো বাঁকা জোড়া ভ্রুজবল সহিত ইন্দ্রজাল রহস্যের ওই মায়াবী অবয়ব, আর বর্ষণ ঘন অভেদ্য কালো আকাশের মতো অপরিসীম সুঠাম দেহখানি নিয়ে যদি মনের ভুলেও আমার সাথে প্রেমালাপে মত্ত হও, আমি তখন নিরুপায় আতপ্ত সৈকতে রুদ্ধ লিপিকার মতো অবোধ হয়ে যায়, যার পাঠোদ্ধার করা শুধু অসম্ভবই নয়, অশোচনীয় হয়ে ওঠে। তুমি তো দৃশ্যের আরক্ত ধূম্রের কুণ্ডলীর মতো প্রজ্বলিত, ঝরঝরে শ্রাবণ রাতের শেষে এক রৌদ্র করজ্জ্বলিত প্রভাতের মতো স্বচ্ছ, শারদীয়া হাওয়াতে মাইলের পর মাইল কাশবনের মতো চঞ্চল, হেমন্তের নিস্তব্ধ কুয়াশার পরে ঝরে যাওয়া শিশিরের মতো স্নিগ্ধ, পৌষ রাতে চুপ করে থাকা শীতের সময় গা এড়িয়ে দেওয়ার মতো উষ্ণ তুমি, বসন্তের বিচ্ছুরিত কচি পাতা আর বন পলাশের প্রেম তুমি। এত রূপ রস আর গন্ধের অনাকাঙ্ক্ষিত স্বাদ পেয়ে কবির মতো নিঃসহায় হয়ে আমিও অনায়াসে বলতে পারি, তবু তোমাকে ভালোবেসে মুহূর্তের মধ্যে ফিরে এসে বুঝেছি অকুলে জেগে রই, ঘড়ির সময়ে আর মহাকালে যেখানেই রাখি এই হৃদয়।